হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মেডিকেল অ্যান্ড ফার্মেসি সলিউশন। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আজকে চেরি কপ 12 সিরাপ নিয়ে আলোচনা করব। চেরি কপ 12 সিরাপটা হচ্ছে চেরি ফ্লেভার দিয়ে বানানো আছে এবং এই সিরাপটিতে 60 ml থাকে সিরাপ, 60 ml মেডিসিন থাকে এর মধ্যে। এই সিরাপটি ম্যানুফ্যাকচারিং করেছে সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি হচ্ছে শিডিউল জি প্রেসক্রিপশন ড্রাগ, অর্থাৎ এটা হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া খেলে হচ্ছে বিপদের দিকে ঝুঁকি হতে পারে এবং এটি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া বাজার বিক্রি করা যায় না এটা। এবং এটির কম্পোজিশন বা এর উপাদান আছে, যেমন প্রতি 5 ml এর মধ্যে H5 ml সাস্টেন রিলিজ ওরাল সাসপেনশন, ডেক্সট্রোমিথরফেন হাইড্রোব্রোমাইড আছে, 30 mg অ্যান্ড ক্লোরোফিনামিন ম্যালিয়েট আছে 4 mg, অ্যান্ড প্রিজারভেটিভ, অর্থাৎ প্রিজারভেটিভটা হচ্ছে মিথাইল প্যারাবেন আর প্রোপাইল প্যারাবেন। আর প্রোপাইল প্যারাবেন প্রিজারভেটিভ এটা দেওয়ার কারণ হচ্ছে জিনিসটা যাতে নষ্ট না হয়ে যায়, অনেক দিন পর্যন্ত এটা ভ্যারি করবে বা থাকবে। এটি হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এটাকে রাখতে হবে এবং তাপমাত্রা ও ময়েশ্চারের মধ্যে রাখতে হবে, এটা নর্মালের মধ্যে। এবং এটি খাওয়ার আগে ঝাঁকিয়ে নিতে হবে। এবং ওটি যদি কার নিয়ম হচ্ছে, যদি বয়স যদি 5 বছরের মধ্যে হয় তাহলে 5 ml করে দিনে 3 বার, যদি বয়স অ্যাডাল্ট হয় 18 বছরের উপর তাহলে 10 ml করে দিনে 3 বার এটা খেতে হয়। এটা কাশির জন্য খুব সুন্দর কাজ হয়, এটা প্রায় ডাক্তারবাবুরা লিখে থাকেন। এটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এটা ব্যবহার করতে পারেন এবং এটা যে কোনো রিটেল দোকানে, ওষুধের দোকানে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।